রবিবার মানেই একটু জমজমাট খাওয়া দাওয়া হবে, সাথে চিকেন কষা হবে। আজকে বানাচ্ছি দই দিয়ে চিকেন কষা। এইভাবে একবার চিকেন কষা বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। একটা বড় বাটির মধ্যে জল ঝরানো টক দই, কাসুরি মেথি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা জিরার পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিক্স করে তারপরে চিকেনটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে তুলে রাখছি, আর পেঁয়াজটা ঠান্ডা করে তারপরে পেস্ট করে নেবো। তারপর কড়াইতে তেল গরম করে গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে বেশ খানিকক্ষণ কুক করে নিয়ে যখন ঝোলটা হয়ে যাবে তারপরে উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে। আর দুপুরবেলা গরম গরম ভাতের সাথে জাস্ট দারুণ ছিল। সানডে দুপুরে কিন্তু এইভাবে একবার দই দিয়ে কষা কষা চিকেন বানিয়ে দেখতে পারো, দারুণ লাগবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থেকো। টাটা।